হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য পাক পাঞ্জাবের 2023-এর রাজকীয় সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে 800 চ্যানেল। যারা আমাদের শোরুমে ঠিকানা হতে চান তারা আমাদের শোরুমে ঠিকানা হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আপনাদের জন্য যেটা চমৎকার একটা ফ্যান 4 ব্লেডের, মানে 4 পাকার মধ্যে চিতা মডেল। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন পাক পাঞ্জাব সুপার। আর সবচেয়ে বড় কথা এর মধ্যে হচ্ছে 100% কপার ওয়েট গ্যারান্টি। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন 100% কপার ওয়েট গ্যারান্টি। এই যে এটা হচ্ছে এই যে 4 পাকার মধ্যে ডিজাইনেবলের মধ্যে গোল্ডেন কালারটা দেখেন কতটা রাজকীয় সিলিং ফ্যান লাগবে। দেখেন গোল্ডেনের মধ্যে যে এই কাজটা হচ্ছে গোল্ডেনের মধ্যে 4 পাকার মধ্যে 4টা ডিজাইন আছে গোল্ডেন কালার। আর এটার মডেল নাম্বার হচ্ছে যেটা আমি বলে যে অনেকে বলে যে চিতা কি, আসলে চিতা বলতে কি আমরা একটা বলা একটা ভাষণ যে চিতা, কিন্তু এটা মডেল নাম্বার হচ্ছে ক্রোমা প্লাস। এটা মডেল নাম্বার হচ্ছে ক্রোমা প্লাস। এটার মধ্যে দেখেন পাক পাঞ্জাব সুপার, এই যে পাক মেড ইন পাকিস্তান, মেড ইন পাকিস্তান। আর হচ্ছে এই যে দেখেন ডাবল বেয়ারিংয়ের মোটর। এই যে দেখেন ডাবল বেয়ারিং, পাওয়ারফুল হেভি ডিউটি ডাবল বেয়ারিংয়ের মোটর, 100% কপার, যেটা বলে 100% কপারের মধ্যে পেয়ে যাবেন আপনি চিতা মডেল যেটাকে বলে। এই যে দেখেন কতটা স্মুথ আপনি পাবেন। দেখেন দেখেন ভিউয়ার্স কতটা মানে ইউজ করলে বুঝবেন যে মডেলটা দেখতে কতটা রাজকীয় লাগবে। 4 পাকার ভিউয়ার্স। আজকে যে আপনার 2023-এর যে নতুন মডেলটা হচ্ছে চিতা মডেল, সেটা চিতা মডেল আজকে আপনাদের জন্য দেখেন নিয়ে আসছি। দেখেন ভিউয়ার্স, ফুল পাকাটা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাকা, যেই পাকাতে আপনার জং ধরবে না, মরচা পড়বে না। দেখেন ভিউয়ার্স পাকাটা কতটা স্মুথ দেখেন, আর কতটা মোটা একটা জিনিস দেখেন আপনি ভিউয়ার্স। এই যে দেখেন মোটা, কতটা মোটা, মানে অ্যালুমিনিয়ামের কারণে কিন্তু আপনার পাখাটা জং ধরবে না। দেখেন আর আরেকটা জিনিস হচ্ছে বাতাসের কারণ হচ্ছে আরেকটা কথা হচ্ছে বাতাসটা কেমন হবে। বাতাসটা হবে মনের মতো ঠান্ডা বাতাস। অ্যালুমিনিয়ামের পাকার কারণেই কিন্তু আপনার বাতাসটা ঠান্ডা পাবেন। তার মধ্যে হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে চাক্কু পাকার ফ্যান। 2023-এর মধ্যে চাক্কু পাকার ফ্যান আসছে। দেখেন ক্রোমা প্লাস বলাকে যেটা বলে আপনাদের বাংলাদেশে যেটা বলে আমরা চিতাবাঘ। হ্যাঁ ভিউয়ার্স, চিতা মডেল কিন্তু আপনাকে একটা জিনিস দেখাই দিলাম যেটা আপনার মনে চাইলে আপনার ডিজাইনও ইউজ করতে পারবেন। আর মনে চাইলে যদি ডিজাইন না করছে আমার গোল্ডেন কালার ডিজাইনটা ভালো লাগছে না, সেক্ষেত্রে আপনার ডিজাইনটা খুলেও কিন্তু ইউজ করতে পারবেন। সেই পাকাটা কিন্তু আমি ফার্স্ট টাইম আপনাকে দেখা দিছি। আর এর মধ্যে আরেকটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু ডিজাইন থাকবে। তো আপনার মনে চাইলে আপনি ইউজ করতে পারবেন, মনে চাইলে না ইউজ নাও করতে পারবেন, কিন্তু আপনার কাছে সবচেয়ে সৌন্দর্য হচ্ছে আপনার কাছে। তো এর মধ্যে আমি একটা যে জিনিসটা আপনার দেখালাম যে দেখেন গোল্ডেন কাজ করা। দেখেন ভিউয়ার্স পাখাটার মধ্যে গোল্ডেনের কাজ করার জন্য মানে রাজকীয় সিলিং ফ্যান লাগবে যে চিতা মডেলের মধ্যে। দেখেন এই যে যখন 4 পাকার মধ্যে দেখেন ইউজ করলে আপনি দেখেন কতটা চমৎকার একটা ফ্যান লাগে। 2023-এর মধ্যে রাজকীয় পাকার ফ্যানের কারণে কিন্তু আপনার বাতাসটা বেশি পাবেন। তো এর মধ্যে এর আগে কিন্তু একটা সময় ছিল যে কোনো ফ্যানের ডিজাইন অনেকে বলতো যে সুনীল ভাই অনেক সময় ফ্যান ঘুরতেছে ডিজাইন তো ভাই খুলে যেতেছে, কিন্তু এটাতে অন্তত পাকিস্তানি ফ্যানের মধ্যে এই জিনিসটা নাই। এখন বর্তমানে সবচেয়ে আপনাদের জন্য 2023-এর যে আপডেটগুলো আমি করতে চাচ্ছি সেটা হচ্ছে স্ক্রু সিস্টেম। দেখেন প্রত্যেকটাতে স্ক্রু আছে। ডিজাইন যতদিন থাকবে ফ্যান ততদিন থাকবে, ফ্যান যতদিন থাকবে ডিজাইন ততদিন থাকবে। জিনিসটা হচ্ছে এরকম যে দেখেন গোল্ডেনের মধ্যে যে কতটা রাজকীয় ফ্যান, অ্যালুমিনিয়াম পাকা, 100% কপার মোটর অ্যান্ড ডাবল বেয়ারিংয়ের সিলিং ফ্যান 2023। তো এর মধ্যে আমি অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু আপনার 4টা কালার হয়। তো 4টা কালারের মধ্যে দেখেন আমি আপনাদেরকে যেমন এটা হচ্ছে 2023-এর মডেল যেটাকে বলা হচ্ছে দেখেন এই যে ক্রোমা প্লাস, এই যে ক্রোমা প্লাস 100% কপার ওয়েট মেড ইন পাকিস্তান ডাবল বেয়ারিংয়ের মোটর। 100% কপার তো দিচ্ছে, এর মধ্যে আবার ডাবল বেয়ারিং। বাতাস দিলে কি মনে করেন যে কতটা স্মুথ ঠান্ডা পাবেন আর কত বেশি বাতাস পাবেন। তো এর মধ্যে যেটা কালার কিন্তু আরেকটা হচ্ছে এই যে গোল্ডেন কালার। এই যে গোল্ডেনের মধ্যে ক্রোমা গোল্ড। দেখেন ভিউয়ার্স 100% কপার মোটর ক্রোমা গোল্ড মেড পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান ডাবল বেয়ারিং। তারপর হচ্ছে এটার মধ্যে যে শুধু ব্ল্যাক, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে কিন্তু আপনার চিতা মানে দেওয়া আছে। সেই এটা হচ্ছে ফুললি ব্ল্যাকের মধ্যে শুধু দেখেন ডিজাইনটা দেখেন ফুললি ব্ল্যাক, শুধু ব্ল্যাকের মধ্যে ফুললি ব্ল্যাক। এই যে দেখো এটা হচ্ছে ক্রোমা ব্ল্যাক পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান ডাবল বেয়ারিংয়ের মোটর। তার মধ্যে আরেকটা হচ্ছে অফ হোয়াইট কালার, যেটা অফ হোয়াইটের মধ্যে অনেকে তো বলে যে ওই কালার ব্ল্যাক কালার সব ইউজ করেছি,
কিছু আনেন ভাই, নতুন কিছু আনেন। তো আজকে আপনাদের যে নতুন ক্রোমা মডেলের প্লাসটা যেটা নিয়ে আসলাম, দেখেন এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এই যে ক্রোমা অফ হোয়াইট 100% কপার ওয়েট গ্যারান্টি, পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান, ডাবল বেয়ারিংয়ের মোটর। যেটা ডাবল এটার 4টা কালার আছে, তো 4টা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর 2023-এর যে মডেলটা সেটাও আমি সে বছর শেষ না হতে কিন্তু প্রোডাক্ট আমি নিয়ে আসলাম আপনাদের জন্য, যে আপনাদের চাহিদার কারণে সবচেয়ে বড়। এর মধ্যে আমি অরিজিনাল কীভাবে চিনবেন, ওয়ারেন্টি কত বছর, আমি আপনাদেরকে সব কিছু এক এক করে বলে দিচ্ছি। তো এর মধ্যে দেখেন অরিজিনাল কীভাবে চিনবেন, আমি সেটা আপনাকে বলে দিই। এই যে দেখেন অরিজিনাল কীভাবে চিনবেন, দেখেন এই যে 100, এই যে দেখেন 100% কপার ওয়েট গ্যারান্টি, এই যে লেখে দেখেন এই যে 100% কপার ওয়েট গ্যারান্টি। কিন্তু একটা জিনিস হচ্ছে এটা কিন্তু স্টিকার করা না, এই যে দেখেন খোদাই করা, কিন্তু প্রত্যেকটা খোদাই করা। এই যে দেখেন মেড ইন পাকিস্তান। অবশ্যই প্রোডাক্ট নেবেন, অবশ্যই সবগুলো দেখে নেবেন। কিন্তু একটা জিনিস হচ্ছে এই যে দেখেন মেড ইন পাকিস্তান, এই যে মেড ইন পাকিস্তান। আর এক নম্বর হচ্ছে ভাই 2023 কিনা সেটা তো অবশ্যই যাচাই করা দরকার। এই যে দেখেন এই যে 2023, এই যে 2023-এর মধ্যে খোদাই, 2023টাও কিন্তু খোদাই করা হবে। এই যে দেখেন 2023টাও কিন্তু খোদাই করা হবে। এই যে 100% পিওর কপার তো আপনাকে খোদাই করে দেখালাম, মেড ইন পাকিস্তান সেটাও দেখালাম। এর মধ্যে দেখেন দেখতে কতটা রাজকীয় ফ্যান লাগবে। আপনার একটা জিনিস আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন দেখেন কতটা স্মুথ পাবেন আপনার, দেখতে কতটা সুন্দর। দেখেন এই যে দেখেন মানে দেখতে এতটা সুন্দর লাগে, যেটা রাজকীয় সিলিং ফ্যান 2023-এর রাজকীয় মডেল। দেখেন 100% কপার ওয়েট গ্যারান্টি, ডাবল বেয়ারিং। এর মধ্যে আমি একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, আপনাকে ওয়ারেন্টির, এর মধ্যে আমি ওয়ারেন্টির কথাটা বলবো, তারপর প্রাইসটাও বলবো। অরিজিনাল কীভাবে চিনবেন আমি কিন্তু আপনাকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো সবসময় একটা জিনিস বলে যে, অনেকে বলে যে সুনীল ভাই টাকা দিয়ে তো ফ্যান কিনি, ভাই কয়দিন পরে দিই শব্দ হয়, চলে না। এটা কিন্তু সাউন্ডলেস ফ্যান, যেটাকে বলে সাউন্ডলেসের মধ্যে 2023-এর নতুন মডেল ক্রোমা প্লাস, যেটা হচ্ছে মানে একটা জিনিস এই যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে কি না এটাতে, এটার বাতাস পাবেন আপনার 100% ঠান্ডা বাতাস। একটা কারণ হচ্ছে অ্যালুমিনিয়াম পাখাটা হচ্ছে চাকু পাখা, সেই কারণে বাতাসটা আপনি ঠান্ডা পাবেন। তো এর মধ্যে একটা জিনিস হচ্ছে ওয়ারেন্টি কত বছর নেবেন আপনি। কারণ পাকিস্তানি ফ্যান একটা হচ্ছে 10 বছর 20 বছর কিন্তু কিছু হয় না, কিন্তু আমরা অনেক দিন থেকে বিক্রি করছি, কোনো প্রবলেম এ পর্যন্ত পাই না। আরেকটা বিশেষ করে হচ্ছে সবচেয়ে বড় কথা, ডাবল বেয়ারিংয়ের ফ্যানগুলো কিন্তু কোনো প্রবলেম হয় না। ডাবল বেয়ারিংয়ের ফ্যানগুলো কিন্তু বাতাস বেশি দিবে, বিদ্যুৎ বিল কম আসবে, এনার্জি সেভিং ফ্যান যেটাকে বলে এনার্জি সেভিং ফ্যান, আর বিদ্যুৎ বিলও আপনার কম আসবে। তো অনেকে বলে ভাই 4 পাকার মধ্যে ডাবল বেয়ারিং কত জানি বিদ্যুৎ বিল আসে, না বিদ্যুৎ বিল খুবই কমের মধ্যে আসে। হাইস গেলে আপনি 150 থেকে 200 টাকা। যদি রাফ টাউন যদি আপনি ইউজ করেন, যদি ফুল টাইম যদি ইউজ করেন, যে 24 ঘন্টায় আপনার ফ্যান চলতেছে, হাইস গেলে 200 টাকা আসবে বিদ্যুৎ বিল, যেটা এনার্জি সেভিং ফ্যান। এটা আরেকটা সবচেয়ে আরেকটা হচ্ছে সাউন্ডলেস ফ্যান। তো এটা ওয়ারেন্টির কথাটা আমি বলে দিচ্ছি। ওয়ারেন্টির কথাটা সবচেয়ে কম দামের মধ্যে, যেটাকে কম দামের মধ্যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স একটা দিয়ে থাকে। তো আমি ওয়ারেন্টিটা পাবেন আপনি 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে 20 বছর। আর এটার সাথে কি পাবেন আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি। এটার সাথে যে অরিজিনালটা পাক পাঞ্জাবের রেগুলেটর দেখেন ভিউয়ার্স, এই যে অরিজিনাল পাক পাঞ্জাবের। আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা শুধু কার্টুন দেখে লাভ নেই, আপনারা অবশ্যই দেখেন প্রত্যেকটা যে ক্যাপাসিটির মধ্যে সব জায়গায় লেখা আছে, দেখেন পাক পাঞ্জাব সুপার। একটা ডিমার পেয়ে যাবেন অরিজিনাল, যেটা সাথে পেয়ে যাবেন, তার সাথে পেয়ে যাবেন একটা কক, তার সাথে স্টিক আর পাখা 4টা তো অবশ্যই। আপনি যদি মনে চাইলে আপনি ডিজাইনটা যদি খুলে যে আমি ডিজাইন লাগাবো না, সেক্ষেত্রে আপনি লাগাইতে পারেন। যদি বলেন না ডিজাইনটা লাগালে কিন্তু দেখতে ফ্যানটা আরও বেশি সুন্দর লাগে, রাজকীয় ভাব চলে আসবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এর মধ্যে আরেকটা জিনিস হচ্ছে আপনার কী পেলাম, এর মধ্যে হচ্ছে ওয়ারেন্টিটা আমি আপনাকে বলে দিলাম, যে কোনো সমস্যা হবে 20 বছর সার্ভিসিং ফ্রি, যেই কোনো প্রবলেম। পাক পাঞ্জাবের একটা জিনিস হচ্ছে ভাই যত দিন ইউজ করতে পারেন কিচ্ছু প্রবলেম হবে না আপনার। আর তো সবসময় একটা জিনিস বলি, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় সবচেয়ে কম দামের মধ্যে আকর্ষণীয় ডিজাইনগুলো সবসময় সবার আগে নিয়ে আসে। দেখেন বছর শেষ না হতে আমাদের কিন্তু 2023-এর প্রোডাক্ট চলে আসলো। তো দেশের প্রোডাক্ট কিন্তু আমি আপনাকে খোদাই করাটা দেখিয়ে দিলাম। অবশ্যই যেদিক থেকেই নেবেন অবশ্যই খোদাই করা দেখেগুলো, যে 2023 কিনা বা মেড ইন পাকিস্তান কিনা, 100% পিওর কিনা, সেগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় আপনার খোদাই করার লেখা আছে।
তো আজকে যেটা আমি বলে দিলাম আপনাকে 2004 পাকার মধ্যে সবসময় একটা কথাই সবসময় বলে আসি যে ওরিয়েন্ট ইলেকট্রনিক সবচেয়ে কম দামের পর্যন্ত প্রোডাক্ট নিয়ে আসে আর সবার আগে নিয়ে আসে। সেক্ষেত্রে 2023-এর যে লাস্ট চিতা মডেল আমি মাত্র 9,500 টাকা 9,500 টাকা আপনি পেয়ে যাবেন রাজকীয় চিতা মডেল 2023। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কতটা সুন্দর। আপনি একটা জিনিস দেখলে তো বুঝবেন যে কতটা সুন্দর লাগে ফ্যানটা ঘুরলে, যখন ঘুরবে তখন বুঝবেন না ফ্যানটা কতটা চমৎকার। তো আমি ওয়ারেন্টির কথা বলে দিলাম, প্রাইজের কথা বলে দিলাম। এর মধ্যে একটা জিনিস সবচেয়ে বড় কথা হচ্ছে যারা আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সবসময়। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই, যারা বিদেশে থাকেন তাদেরকে জন্য একটা নিউজ দিচ্ছি হচ্ছে অনেকে ভিডিওগুলো ক্যাটিং করে নাম্বারগুলো চেঞ্জ করে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমার নাম হচ্ছে সুনীল। অবশ্যই আপনার আমার 2টা নাম্বারে অবশ্যই আপনার যাচাই করে নেবেন। আমার নাম সুনীল, আমার 2টা নাম্বার, যে 2টা নাম্বার থাকবে অবশ্যই আপনার যোগাযোগ করে দিবেন। আর হচ্ছে আরেকটা কথা, যে ঢাকার বাইরে যারা হচ্ছে নেবেন বা ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা অবশ্যই একটা জিনিস যাচাই করবেন, আমাদের বিকাশে আগে কিছু না কিছু পেমেন্ট করতে হয়। আপনার 500 থেকে 1,000 টাকা পেমেন্ট করতে, বাকিটা আপনার যে কোনো কুরিয়াতে আমরা দিয়ে থাকি, যে কোনো জায়গায় 64টা জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।